ফ্রেন্ডস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল মিথুডেলি লাইফস্টাইল ব্লগ। তো দেখো জল নিয়ে চলে এসেছে, এখানে জল দিচ্ছে। আর আমাদের ওখানে যেমন গাড়ি করে আসে, এখানে তেমন করে গাড়ি করে আসে, কিন্তু ডিফারেন্সটা হচ্ছে আমাদের ওখানে ট্যাঙ্কি নিয়ে আসে, এখানে আসে জারে করে, মানে টবে করে জল ঢেলে দিয়ে যায়। তো বেশ এটাও ভালো লাগলো। আর গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে। আমি আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। তো বেশ ঠান্ডা পড়ে গেছে, আর বসে পুরো একটুখানি শুয়েছিলাম দুপুরবেলা। আমি আর মিষ্টি দেখো কাঁথা মাথায়, কাঁথা না চাদর একটা গায়ে দিয়ে শুয়েছিলাম। আর মিষ্টি উঠে একটু বাইরে গেল। তো চলো এবার দুধটা গরম করব, ওকে খাওয়াবো। তো দুধ গরম বসিয়ে দিয়েছি, দুধটা গরমও হচ্ছে। মা ওদিকে সন্ধ্যা দিতে গেছে ঠাকুর করে। মা আছে, সাথে আছে মিষ্টি। দেখো ও মা ধুনুগুলো গুঁড়ো করছে, ধুনো দুধ দেবে বলে। আর সন্ধে দেওয়া হয়ে গেছে, আজকে ধূপকাঠি দিয়েই সন্ধে দিয়েছে। আর ধুনুগুলো গুঁড়ো করে রাখছে। আর আমার মেয়েও আছে, আমি ডাকতে এসেছি ওকে দুধ খাওয়ার জন্য। আর দুধ তো গরম হয়ে গেছে, এবার কফি করব। তো আজকে আমি করছি, প্রত্যেকদিন বোন করে, আজকের কফিটা আমি করছি। তো কফিটার মধ্যে একটু চা পাতা দিয়ে দিয়েছি, যাতে লিকারটাও করা হবে আর কফিটার টেস্ট ফ্লেভারও আসবে। খেতে দারুণ লাগে, কিন্তু এইভাবে অবশ্যই তোমরা ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও। তো চলো, রেডি তো হয়ে গেছে, এবারে ঢেলে নেব কাপে। তো কাপে ঢেলে নিই আস্তে আস্তে আস্তে। বাড়ির সাথে ফুচকা এসেছে, আর ফুচকা খাবো না, আমাদের গলিতেই ফুচকা আসে, মানে আমার বাপের বাড়ি এখানে। এইখান থেকে বোন খায়, ভাই খায়। তো ফুচকা চলে এসছে, আজকে বোন বললো চল খাবি। তো আমাকে নিয়ে গেল জোর করে, আমিও চলে গেলাম। গিয়ে এই যে ফুচকা আলু মাখছে। থেকে কাশিটা দে। টাকা वाला कैसा है? ना সব বন্ধুরা চলে এসেছি তোমাদের সাথে আজকে ফেস টু ফেস কথা বলতে। তো বিকালবেলা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, ফুচকা টুচকা খেলাম, তোমরা দেখেছো। এখন চলো দেখে নিই কালকে অর্ক কী কী বার্থডেতে পেয়েছে। তো চলো দেখে নিই কালকে অর্ক কী কী বার্থডেতে পেয়েছে। আর বার্থডের জিনিস দেখতে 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 আজকের ভিডিওটা ওই অবধি স্টপ করবো। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই বাই।